মানুষ মানুষের সাথে বন্ধুত্ব করে, এটাই স্বাভাবিক। কিন্তু একটা পোষা প্রাণী বিড়ালের সাথে এমন বন্ধুত্ব আগে কখনো দেখি। সত্যি অবাক করার মতো। নারী পুরুষকে, পুরুষ নারীকে, অথবা পুরুষ পুরুষকে, নারী নারীর সাথে বন্ধুত্ব গড়ে তোলে। কিন্তু বিড়ালের সাথে এমন সখ্যতা বিরল বললেই চলে। কারণ বিড়াল বন্ধুসুলভ এক স্তন্যপায়ী প্রাণী, যার সাথে খুব সহজে মিশা যায়। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, যারা বিড়াল পোষে তাদের হৃদয় রোগের ঝুঁকি 30% কম থাকে। বিড়াল একটি বন্ধুসুলভ প্রাণী, যা সহজে পোষা যায়। ইসলামের দৃষ্টিতে বিড়াল পালন করা জায়েজ। বিড়াল মাছের কাঁটা, ইঁদুরের উৎপাত ইত্যাদি পরিষ্কার করে আমাদের পরিবেশকে সুন্দর রাখে। বিড়াল পালন সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিড়াল অপবিত্র নয়, এরা আমাদের আশেপাশে বিচরণকারী এবং বিচারণকারী।